আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, কুকিং চ্যানেল হাতের ছোঁয়াতে সবাইকে ওয়েলকাম। আজকের পর্বে খুবই সহজ আর খুবই মজাদার একটি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর যার নাম হচ্ছে কলা পিঠা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই কলা পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই আমি এখানে 3টি পাকা কলা নিয়েছি, আর কলা পিঠা তৈরি করার জন্য যেসব কলা তুলনামূলক একটু বেশি পেকে গেছে সেসব কলা দিয়ে কলা পিঠা তৈরি করলেই পিঠাটা খেতে বেশি ভালো লাগে। এবার প্রথমেই কলাগুলোর উপরের খোসাটা ফেলে একটা মিক্সিং বোলে নিয়ে নিতে হবে, আর এরকম একটা হ্যান্ড উইক্সের সাহায্যে কলাগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। যখন কলাগুলো খুব সুন্দরভাবে ম্যাশ করা হয়ে যাবে তখন এর সাথে অ্যাড করব হাফ কাপ পরিমাণ চিনি। তবে চিনির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। এবার কলার সাথে চিনিটাকেও খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। কলা এবং চিনি খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এর সাথে বাকি ইনগ্রেডিয়েন্টস গুলো অ্যাড করে নিব। নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো, 1 চিমটি পরিমাণ লবণ, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিতে ট্রাই করবেন, এতে করে টেস্ট অনেক ভালো আসে। আর অ্যাড করছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দা অ্যাড করলে পিঠাটা ঠান্ডা হওয়ার পরও খুবই নরম থাকে, আর যেটা খেতে খুবই ভালো লাগে। আপনারাও ট্রাই করবেন অবশ্যই চালের গুঁড়োর সাথে ময়দাটাও অ্যাড করতে। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নেড়ে নেড়ে সবকিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যখন সবকিছু মেশানো হয়ে যাবে তখন এর সাথে অ্যাড করব হাফ কাপ পরিমাণ নারিকেল। নারিকেলটা দিলে পিঠাটা খেতে খুবই ভালো লাগে। এবার আলতো হাতে আবারও সবকিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সবকিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে এই পিঠার ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দিব 15 মিনিট, আর ফিরে আসবো 15 মিনিট পর। ফিরে এলাম 15 মিনিট পরে। এবার আবারও সবকিছুকে আলতো হাতে একটু নেড়ে নিব। এই পর্যায়ে কিন্তু পিঠার ব্যাটারটা একদম রেডি। এবার শুধু ভেজে নেবার পালা। পিঠাগুলো ভাজার জন্য আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি, আর এই পিঠাগুলো কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে। আর তেলটা যখন খুব ভালোভাবে গরম হবে তখন হাতের সাহায্যে এক এক করে পিঠাগুলো এই তেলে ছেড়ে দিতে হবে। এবার চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এপিট ওপিট উল্টে পিঠাগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এপিট ওপিট উল্টে আমি প্রায় 8 থেকে 10 মিনিটের মতো পিঠাগুলোকে ভেজে নিয়েছি। যখন পিঠাগুলো এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন বুঝতে হবে পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটি ঝাঁঝরিযুক্ত চামচের সাহায্যে তেল ঝরিয়ে পিঠাগুলোকে তুলে নিব একটি কিচেন পেপারের উপর। এতে করে পিঠার গায়ে যে অতিরিক্ত তেল আছে সেই তেলটাও এই কিচেন পেপারে শুষে নিবে। একইভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে নিব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কলা পিঠা। অনেক সময় বাসায় কলা পচে যায়, কেউ খেতে চায় না, তবে আপনারা চাইলে কিন্তু এই পিঠাটা অবশ্যই তৈরি করতে পারেন, সবাই খুবই মজা করে খাবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে, আর সেই রেসিপির আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।